আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এখন ভালো না লাগলে ভিডিওটি দেখতে থাকুন। দেখতে দেখতে এক সময় ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমি কথা বলবো এমন তিনটি সমস্যা নিয়ে, যেই তিনটি সমস্যার একটি মাত্র মেডিসিন দিয়ে এই সমস্যাটার সমাধান আমরা করতে পারবো। সমস্যা তিনটির মধ্যে হচ্ছে প্রথম যে সমস্যাটার কথা বলবো সেটা হচ্ছে আপনার গলা যদি সুরসুর করে, গলার মধ্যে সুরসুরি অনুভূতি হয়, বা শুষ্ক কাশি, বারবার বিরক্তিকর কাশি হয়, এবং এই কাশির কারণে আপনার মাঝরাতে ঘুম পর্যন্ত ভেঙে যায়। এই ধরনের সমস্যা যদি কারো থেকে থাকে, তাহলে আজকের এই যে মেডিসিনটির নাম বলবো, সেই মেডিসিনটি আপনি ইউজ করে দেখেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন আশা করছি। এরপরে যে সমস্যাটা আছে, আপনার শরীরের মধ্যে যদি কোনো গুটি কাটা হয় বা চুলকানি হয়, হ্যাঁ, তাহলে এই সমস্যাটা যদি আপনার কাপড় খোলার পরে, হ্যাঁ, শরীর থেকে কাপড় খোলার পরেই যদি আপনার সমস্যাটা বেড়ে যায়, অর্থাৎ আপনি অফিস থেকে এসেছেন, আপনার ডিউটি শেষ করে এসেছেন, স্কুল থেকে এসেছেন, কলেজ থেকে এসেছেন, বাজার থেকে এসেছেন, আসার পরে তো কাপড় টুপড় ছুড়ি আমরা, মানে শরীর থেকে খুলে ফেলি। এই খুলে ফেলার পরেই যদি এই চুলকানিটা বেড়ে যায় বা চুলকানিটা শুরু হয়, তখনই আপনার এই মেডিসিনটি দিয়ে এই সমস্যাটার সমাধান করতে পারবেন। আর একটা সমস্যা হচ্ছে, যদি আপনার ঘুম থেকে উঠেই বাথরুমে দৌড়াতে হয়, এই ধরনের প্রবলেম যদি থাকে, এটা ইনডাইজেস্টিভ সিস্টেমের একটি সমস্যা। তো ডেফিনেটলি ভাবে এই মেডিসিনটি এই ইনডাইজেস্টিভ সিস্টেমের উপরে ভালো কাজ করে। তো মেডিসিনটির আজকে যে মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটি ক্লিনিক্যালি যে লক্ষণগুলোতে কাজ করে সেটা বললাম। তো মেডিসিনটির নামটি হচ্ছে রিউম্যাক্স ক্রিসপাস, বা রুম্যাক্স নামেও মেডিসিনটিকে চেনা যায়। হ্যাঁ, তো এই মেডিসিনটি আমরা 30 CH পটেন্সিতে 2 ফোঁটা করে দিই, 2 থেকে 3 বার আমরা ইউজ করলে খুব ভালো একটা রেজাল্ট পাবো ইনশাল্লাহ। তো এখন আমরা মেডিসিনটির মূল সুর নিয়ে কথা বলবো, এবং মূল সুর নিয়ে কথা বলার সময় যে বইটি থেকে আমি এই মূল সুরগুলো আপনাকে বলছি, সেই বইটি থেকে একটা পিকচার আমি এখানে প্রোভাইড করব, আপনারা সেখান থেকে মিলিয়ে নেবেন। 1 নম্বর মূল সুরে যেটা বলা হয়েছে, গলার অভ্যন্তরে সুরসুরি হতে কাশি, শুষ্ক বিরক্তিকর কাশি, তাতে নিদ্রার ব্যাঘাত ঘটে। 2 নম্বর বলা হয়েছে, চর্মে তীব্র চুলকানি, বিশেষত নিম্ন অঙ্গে, পোশাক খুললে বা ঠান্ডা বাতাসে বৃদ্ধি হয় এই চুলকানিটার। আচ্ছা, 3 নম্বরে বলা হয়েছে, মাংস সহ্য হয় না, এতে উদ্গারের ও চুলকানির বৃদ্ধি হয়। উদ্গার উঠে, মাংস খাওয়ার খেলেই তার উদ্গার উঠে এবং চুলকানির বৃদ্ধি হয়। 4 নম্বরে বলা হয়েছে, ঠান্ডা বা খোলা বাতাসে অত্যানুভূতি, অর্থাৎ ঠান্ডা লাগলে তার সমস্যাগুলোর বৃদ্ধি হয়। এই সমস্যার এই মেডিসিনটার সহজেই ঠান্ডা লাগার প্রবণতা, প্রচুর স্রাব নিঃসরণ, তার নাকে মুখ দিয়ে পানি পড়ে বা অন্যান্য জায়গা থেকে স্রাব যেতে পারে। 5 নম্বরে বলা হয়েছে, প্রাতকালীন উদারাময়, কণ্ঠাস্থির, নিচে টাটানি ব্যথা, তৎসহ সর্দি ও সর্দির পর উৎপত্তি। কণ্ঠাস্থির, দ্যাটস মিন কলার বোন, যেটা আমরা এই কলারের নিচে যে হাড় দুটো থাকে আমাদের গলার পাশে, এই এটার ব্যথার কথা বলা হয়েছে। কণ্ঠাস্থির নিচে টাটানি ব্যথা যদি থাকে, তাহলে এই মেডিসিনটি ভালো রেজাল্ট পাওয়া যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে, বিশেষত যারা নবীন চিকিৎসক আছেন তাদের জন্য এই মূল সুর যে লক্ষণগুলো উল্লেখ করেছি, খুবই খুবই মার্ভেলাস একটা সিস্টেম মেডিসিনটাকে সংক্ষেপে চেনার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।